شاہ نے یا عبادی کہے کہ ہم کو شاہ نے اپنا بندہ کر لیا پھر تجھ کو کیا اپنا بندہ کر لیا پھر تجھ کو کیا اپنا بندہ تجھ دل تھا ساجد نجی دیا پھر تجھ کو کیا نجدی مرتا ہے کیوں تعظیم کی نجدی مرتا ہے کہ کیوں تعظیم کی یہ ہمارا دین ہوتا پھر تجھ کو کیا یہ ہمارا دین تھا پھر تجھ کو کیا ساجد نجی دیا پھر تجھ کو کیا دیوکی بندوں سے ہم کو کیا غرض دیوکی بندوں سے ہم کو کیا غرض ہمیں ہیں عبد مصطفیٰ پھر تجھ کو کیا ہمیں ہیں ساجد نجی دیا پھر تجھے کو کیا تیری دوزخ سے تو کچھ چینا نہیں تیری دوزخ سے تو کچھ چینا نہیں خلد میں پہچار رضا پھر تجھے کو کیا خلد میں پہچار رضا پھر تجھ کو کیا خلدوں میں پہچار رضا پھر تجھ کو کیا دل تھا ساجد نجی دیا پھر تجھ کو کیا جو بھی دشمن ہے میرے رضا کا جو بھی دشمن ہے جل رہا تھا جلا ہے جلے گا دوبی دشمن ہے میرے رضا کا جو بھی دشمن ہے جل رہا تھا جلا ہے جلے گا جل رہا تھا جلا ہے جلے گا مسلک حضرت کا نعرہ مسلک اعلی لگ رہا ہے ہمیشہ لگے گا لگ رہا ہے مسلک اعلی حضرت کا نعرہ مسلک اعلی لگ رہا ہے ہمیشہ لگے گا لگ رہا ہے ان کے تک سال میں جو
माला बनेगा, इल्म का एक ही माला बनेगा। जो भी दुश्मन है मेरे रजा का, जो भी दुश्मन है जल रहा था जला है जलेगा। मसलके आला नारा, मसलके आला हजरत का नारा। लग रहा है हमेशा लगेगा, लग रहा है हमेशा। उस ख्वाजा बेशक आसता है, हिंद में एक अहमद रजा है। उस ख्वाजा बेशक आसता है, हिंद में अहमद रजा है। अहल सुन्नत का जो मुब्तदा है, अहल सुन्नत का जो मुब्तदा है, वो बरेली में तुमको मिलेगा, वो बरेली में तुमको मिलेगा। जो भी दुश्मन है मेरे रजा का, जो भी दुश्मन है जल रहा था जला है जलेगा, जल रहा था जला है जलेगा। मसलके आला हजरत का नारा, मसलके आला हाँ, मसलके आला हजरत का नारा। लग रहा है हमेशा लगेगा, लग रहा है हमेशा लगेगा। मुस्तफा की इनायत से प्यारे, गौसे आजम की बात से प्यारे, गौसे आजम की बरकत से प्यारे। मुस्तफा की इनायत से प्यारे, गौसे आजम की बरकत से प्यारे। अहल सुन्नत की बाजार में अब आला हजरत का सिक्का चलेगा, अहल सुन्नत की बाजार में अब, अहल सुन्नत का बाजार में अब आला हजरत का सिक्का चलेगा। जो भी दुश्मन है मेरे रजा का, जो भी दुश्मन है जल रहा था जला है जलेगा, जल रहा था जला है जलेगा। मसलके आला हजरत का नारा, मसलके आला लग रहा है हमेशा लगेगा। दुई हाथ पूछिए महाबनिए, लग रहा है हमेशा लगेगा, लग रहा है हमेशा लगेगा। मसलके आला हाँ, मसलके आला हाँ, मसलके आला हाँ। लग रहा है हमेशा लगेगा, लग रहा है हमेशा लगेगा। या नबी सलाम, या रसूल सलाम, हबीबी सैदी
مفتی شیر ملت نعیمی صاحب اعلی حضرت صدر الافاضل اور علامہ غازی شیر بنگلہ جن کے جانے رحمت پہ
کلام شمع بزم جو تیرے در سے یار پھرتے ہیں جو تیرے در سے یار پھرتے ہیں در بدر بات رضا تجھ سے کوتے ہزار پھرتے ہیں او سوے لال زار پھرتے ہیں تیرے دن اے بہار پھرتے ہیں সালাম জানাতে এসেছি। তো এতক্ষণ পর্যন্ত
আমি আপনারা কিভাবে বসে আছেন জানি না, আমিও জানি না যে আমি কি করে বসে আছি। আমি প্রায় 2 ঘন্টা আগে থাকতেই যা আমাদের যারা হাওয়ারি আছে আদায়কে বকশিস পাঠক ফোরামের সভ্য সদস্যরা, তাদেরকে বারবার তাগাদা দিচ্ছিলাম শর্ট করো শর্ট করো শর্ট করো, কারণ বিভিন্ন দিক থেকে পরিস্থিতির কারণে আমরা চাপে ছিলাম। কিন্তু সব কিছু ভুলে আমরা একাত্ম একাকার হয়ে গেছি নাতে রসুলের মধ্যে। তো যদি এই লম্হাত যদি কবুল হয় তো আমাদের সব প্রচেষ্টা কবুল। তো এই জন্য যারা এত কষ্ট স্বীকার করে সরকারের নাতে পাককে শ্রদ্ধা জানিয়েছেন, আপনাদের ওসিলায় আপনাদের কারণে আল্লাহ পাক আমাদের এই উদ্যোগ কবুল করুন। আমাদের অনেক নতুন নতুন আশা বা বাইরে গেলে আমরা সজরা শরীফ শুনি, নাত শরীফ শুনি, কেয়াম দরুদের শেয়ারগুলো শুনি, অনেক সময় ইচ্ছে করে কানের মধ্যে হাত দিই, কারণ গলত তলাফুজ দিয়ে এইগুলো পরিবেশন করা মানে অন্যায় করা, জুলুম করা। তো আমরা চেষ্টা করি আমাদের সীমার মধ্যে যে সমস্ত ছাত্রদেরকে কাছে পাই দুই একটা লাইনকে আমরা ইসলাহ করতে চেষ্টা করি। আলা হজরতকে এইভাবে যতভাবে আমরা চর্চা করি না কেন মনে হয় যে আলা হজরতের অবদানকে আমরা ছোট করছি। তো এই এই জিনিসটা আমরা পাঠ্য হিসাবে বাধ্যতামূলক কিছু পড়ানোর চেষ্টা করি নাই, না এরকম মুসলমান যদি কেউ থাকে যার রচিতে নাতে রসুল ভালো না লাগে, বুঝতে হবে এটা কলবি বিমার, এটা এটা যাওয়ার বিষয় নয়। আমরা ওইটার জামিয়ার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করি। তো এই জন্য মাসে দিবাগত রাত যেটা 25তম রাত আলা হজরতের ভেসালের তারিখ মাহানা ইয়াদও হবে, এবং আলা হজরতের উর্দু ফার্সি আরবিতে এই যে কালামগুলো আছে এমনি নাতে রসুল সবাই বুঝে না, এটার জন্য সমঝদার লাগে। আর এরকম কিছু ছাত্রদেরকে সমন্বয় করে আমরা চেষ্টা করছি, আমরাও ওইখানের ওই ইশক প্রেমের কিছু সুদা যেগুলো পেয়ালায় করে বিতরণ করা হয় না, আউলিয়া কেরামের আশেকে রসুলদের নজরের দ্বারা বিতরণ হয়। তো তৈয়বা সে মাঙ্গি জাতি হ্যায়, মঙ্গাই জাতি হ্যায়, সিনো মে ছুপাই জাতি হ্যায়, প্যালোঁ সে নেই নজরোঁ সে পিলাই জাতি হ্যায়। তো সেই শবে আলা হজরতের কেরামে না করুক গেছে শ্রীকোট রদি আল্লাহ তালানহু জামিয়ার বুনিয়াদ মসলকে আলা হজরতের উপরে রেখেছে। এই জন্য এখান থেকে মুফতি হুজুর আমাদের খুব পীড়াপিড়ি অনুরোধের প্রেক্ষিতে উনি সপ্তাহে একবার একবার করে বসতেন। আমাদের হাদাইকে বকশিস পাটের ছাত্ররা যারা আছে তারাও বসত। এইভাবে আমরা চেষ্টা করছি এবং করে যাচ্ছি, আল্লাহ যেন এটাকে শরফে কবুলিয়ত দান করেন। আমি কিছুক্ষণ বিরক্ত করার জন্য সবার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে আমি সংক্ষিপ্ত কথাগুলো শেষ করলাম। আমাদের প্রিন্সিপাল সাহেব হুজুর মোনাজাত করবেন, আপনারা কেউ যাবেন না, আমাদের নামাজ বাকি আছে, নামাজ আছে, আর এশার নামাজ তাখিরের মধ্যে সওয়াব বেশি, এটা ওলামায়ে কেরাম জানেন। আমাদের সুবিধার জন্য বলছি না, দেরি তো হয়েছে, এটা ক্ষতি হয় নাই, ওটা লাভ হয়েছে, একটু সওয়াব বাড়তি পাবো আমরা। হাম লোগোনে আব তক জিতনে কারো আয়া নেকিয়া
আঞ্জাম দিয়ে হ্যাঁ দোয়া কেলে আমাদের বখশ দিয়া আপনারা সবাই নামাজের কাতারবন্দি হয়ে থাকবেন, মোনাজাতের পর নামাজ হবে, এরপর আপনারা বিদায় নেবেন। আর আমাদের এখানে একজন ভাই জামিয়াতে কামিল ফিকা দ্বিতীয় বর্ষে পড়ে, ইউনুস ভাই, ইউনুস আনসারি। আমাদের আনসারি হুজুর কাবলাকে সালাম করার সময় এই গেটে ওনার পকেট থেকে একটা মোবাইল নিয়ে নেওয়া হয়েছে। এখানে সিসি ক্যামেরা আছে আর হজরতে কেরামের দৃষ্টি তো এখানে আছেই, তো কারো দৃষ্টিগোচর হলে সেই মোবাইলটি আমাদেরকে একটু জানাবেন, আপনাদের কাছে সেই আবেদন থাকলো। এবং আমাদের মাওলানা শাহের এমদাদুল ইসলাম কাদেরী, উনি ওনার মা বাবার ইসরালের জন্য আমাদের উর্সা আলা হজরত উনি 11,000 টাকা উনি দান করেছেন, আলহামদুলিল্লাহ। মারহাবা প্রিন্সিপাল হুজুর কাবলা গবশ দিয়া। মোনাজাত হবে, সবাই একে অপরের জন্য দোয়া করবেন। গত বছর এখানে ওরসে আলা হজরতের মাহফিলে একটু সমাগম কম হয়েছিল, লেগেছিল যে যেখানে জামেয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফ, এখানে উরসে আলা হজরত এত নগণ্য সংখ্যা দিয়ে আমরা করলাম, মনে একটু ব্যথা পেয়েছিলাম, কাউকে কিছু বলি নাই। এই বছর আমি গত দুই দিন আগে আরবি কনভেনশন হলে আলা হজরত ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আয়োজিত আলা হজরত কনফারেন্সে মোনাজাতের আগে হল ভর্তি সমাগম সবাইকে বলেছিলাম যে আমাদের ছাত্ররা হাদায়েতে বখশিশ পাঠক ফোরামের জামেয়ার প্রাক্তন এবং বর্তমান ছাত্ররা যে উরসে আলা হজরতের আয়োজন করবেন এই দিনের কথা বলেছিলাম, যে বুধবার আমি তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। এদিন ফাজিলের ছাত্রদের সাথে ক্লাস নিয়ে বসেছিলাম, উপাধ্যক্ষ আজিজম ডক্টর মাওলানা লিয়াকত সাহেব, মাওলানা আনিসুজ্জামান সাহেব, মাওলানা মীর মুহাম্মদ আলাউদ্দিন, মাওলানা নূরুন্নবী, মাওলানা ইলিয়াস আল কাদরি ওনারও ছিলেন, ছাত্র প্রায় কয়েকশো। তাদেরকেও বলেছিলাম তোমরা বুধবার উরসে আলা হজরতে সবাই থাকবে। আলহামদুলিল্লাহ আজ আমি জানাজার নামাজ শেষ করে আসলাম। এই মজমা দেখে, আলমগীর খানেকা শরীফের এই সমাগম দেখে কলিজা ঠান্ডা হয়ে গেল, মনে হলো শুধু আমরা এখানে আজ আমাদের মাশায়েখ হযরত তো আমাদের সাথে আছেন, আজ বরেলির জমিন থেকে সাহেব হযরত আমাদের সাথে আছেন, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। কিন্তু হয়তো কেউ কেউ আমাদের ছাত্ররা মনচ্যুত করবে না, কিন্তু আপনারা মুসল্লিরা অনেকেই হয়তো তাবারুক যদি না পান আমাকে একটু ক্ষমা করবেন, কারণ এদের ওনাদের অপরাধ নয়, হাদায়েতে বখশিশ পাঠক ফোরামের কার্পণ্যতা নয়, ওনারা সাধ্য অনুযায়ী ইন্তজাম করেছেন। তবে আমি তো বিশ বাজারে দাওয়াত দিয়ে ওপেন হলের মধ্যে দাওয়াত দিয়েছি, একটু উপস্থিতি বেশি হয়েছে বিদায়, হয়তো আপনারা মুসল্লিরা সবাই আমার মনে হয় তাবারুক আপনারা আপনাদের হাতে পৌঁছবে না, আপনারা পৌঁছলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু এটা তো জাহেরি তাবারুক,
এটা না পৌঁছলেও কোনো অসুবিধা আছে? আপনারা যেভাবে রুহানি তাবারুক পেয়েছেন, রুহানি তাবারুক, যেই ঐশ্ক আর মোহাব্বতের যে তাবারুক আমরা পেয়েছি, এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে? দোয়া করবেন আমাদের ছাত্র খাদাইকে বকশিস ফাটক ফোরামের সবাইকে দোয়া করবেন। আমি আমার ছাত্র আরিফ যারা আছে, কামিলের ছাত্র, ফাজিলের ছাত্র আরিফ, আসাদ, আরও যারা আছে ফাজিলের আতাউর, এবং আমাদের মৌলানা এই অধ্যক্ষার মাহফিলের সদরে গ্রামী সভাপতি মৌলানা আনিসুজ্জামান আল কাদরি সাহেবকে বলবো, হাদায়েকে বকশিসের যে আসর হচ্ছে মাসিক নিয়ম অনুযায়ী, এটা ঠিক সময়ে চলবে? আপনারা একটু, যেহেতু জামেয়া মসলকে আলা হজরতের উপর, তো আমাদের ছেলেরা যারা ভালো হাদায়েকে বকশিস পড়তে কালামে রাজা, তারা অন্তত এক মাস দুই মাস অন্তর অন্তর আমাকে একটু বলবেন। যদি আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, একটা ঘন্টা আমরা হাদায়েকে বকশিসের, একটা ঘন্টা জামিয়া তো যেন একটা ঘন্টা হয়। তোমরা ছেলেরা কি সবাই চাও হাদায়েকে বকশিসের একটা ঘন্টা ইনশাআল্লাহ জামিয়া তো হবে? খানেকা শরীফের নিয়ম অনুযায়ী সময় মতো চলবে? এক মাস পর হোক দুই মাস পর হোক, হাদায়েকে বকশিসের একটা ঘন্টা ইনশাআল্লাহ জামিয়াতে সিনিয়র ছাত্রদেরকে সাথে নিয়ে আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের ছেলেদেরকে হাদায়েকে বকশিসের দিকে আমাদেরকে তাদেরকে ধাবিত করতে হবে। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে, আমি ওখানে আশারের নামাজ পড়েছি, আমাদের এখানে নামাজের আশারের নামাজের জমাত হয়নি, আপনারা সবাই মুনাজাতের পর নামাজ আদায় করবেন, একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দরুদ শরীফ পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াওমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দ্বালিন। বিসমিল্লাহির রহমানির রহিম, قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم امين قبول فرما اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وادخلنا الجنه مع الابرار يا عزيز يا غفار الله جي ورسه على حضرت رضي الله تعالى عنه কে আল্লাহ তুমি কবুল কর। জোহরের নামাজের পর থেকে এ পর্যন্ত তাকরীর, বয়ান, হামদনাত, কালামে রাজা, সালাত ও সালাম, মিলাদ পাক, তবরকাত, সমুদয় আয়োজনকে আল্লাহ তুমি কবুল করো, বারগাহে রেসালতের মধ্যে সওয়াব বখশিস করে দাও। সকল আম্বিয়া ইকরাম, খোলাফায়ে রাশেদা, আশরায়ে মুবাশশারা, পঞ্জাতন পা, ওয়ালদাইনে করিমাইনে মাজেদায়, আনসার মুহাজিরিন, তাবেইন, তাবে তাবেইন, সারা বিশ্বের আউলিয়ায়ে কামেলিন, মাশায়েখে তারায়েকে হক্কা, মুমিনিন মুমিনাত, আমাদের প্রত্যেকের মা বাবা, আমাদের আসাতেজা ইকরাম, আলমগীর খানেকা শরীফ সংলগ্ন কবরস্থানে, পূর্ব পার্শ্বস্থ কবরস্থানে, জামেয়া মসজিদ সংলগ্ন কবরস্থানে, পশ্চিম পার্শ্বস্থ কবরস্থানে যারা শুয়ে আছেন, জামেয়ার খেদমত করে করে আল্লাহ যে যেখানে শুয়ে আছেন, আল্লাহ পার্শ্বে আলমগীর খানেকা শরীফের পার্শ্বে শুয়ে আছেন আমাদের দাদা উস্তাদ ফখরুল মুহাদ্দিসিন আল্লামা মুহাদ্দিস ফুরকান রহমতুল্লাহ আলাইহি, দুই হযরতের খাদেম, দুই হযরতের খাদেম রশিদ আলহাজ রশিদুল সাহেব মরহুম মকফুর, মশায়েখ হযরতের মনজুর নজর,
শেখ মিল্লাত শাইখুল হাদিস উস্তাদ ওয়া উস্তাদুল উলামা আল্লামা নাঈমি সাহেব হুজুর কিবলা, খতিবে মিল্লাত আল্লামা প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি সহ সকল আসাতিজা ইকরাম উলামা আহলে সুন্নতের আরওয়াহে তৈয়বার মধ্যে সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ আমাদের মাশায়েখ হযরাত, বিশেষ করে শাইখ সাহেব বাগদাদ গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা, খাজা চৌরবী রাদিয়াল্লাহু তাআলা, শাইখ সাহেব শ্রীকুট রাদিয়াল্লাহু তাআলা, গাউস জামান খাজা তৈয়ব শাহ সাহেব কিবলা ও কাবা, দুনিয়ায় সুন্নিয়তের তাজদার আকায়ে নিয়ামত ইমাম আলা হযরত ফাজল বেলভী রাদিয়াল্লাহু তাআলা, খাজা ও খাজগান গরীব নওয়াজ বান্দা নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী সৈয়দ আজিজুল হক শের বঙ্গাল রাদিয়াল্লাহু তাআলা, গাউসুল আজম মজবন্ডারি কিবলা ও কাবা, শাহিনশাহ আদালত খাজা শাহ আমানত বারাউলিয়ায় চাটগ্রাম 360 ওলি, সারা বিশ্বের ওলিয়া ইকরামের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহাতা মাফ করে দাও, আফত বিপদকে আল্লাহ দূরীভূত করে দাও, মুশকিলাতকে আল্লাহ তুমি আসান করে দাও। এ উরসে আলা হযরত উসিলায় আলমগীর খানে কাশরীফের উসিলায় জামে আহমদিয়া সুন্নিয়া কাশতিয়া নূহের উসিলায় এই বৈশ্বিক মহামারী থেকে আল্লাহ খোদাবন্দা গোড়া বিশ্বকে বাংলাদেশকে আল্লাহ তুমি নেজাত দান কর। সামনে আসতেছে রবিউল নূর, রবিউল আব্বল শরীফ, আল্লাহ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানী মাস যথাযথ মর্যাদা সহকারে অত্যন্ত আল্লাহ আদব এহতরামের সাথে হামদনাত কসিদা পাঠের মাধ্যমে, দরুদ সালামের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, খায়রাত হাসানাতের মাধ্যমে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অঞ্চলে, শহরে গ্রামে, মহল্লায় মহল্লায়, ইয়াল্লাহ গোড়া বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে, গুঠা বিশ্বে রবিউল আব্বল শরীফের 12 তারিখ সহ, 12 রবিউল আব্বল সহ গুঠা রবিউল আব্বলের মাস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার জগৎবাসীকে ইয়াল্লাহ আমাদের দেশবাসীকে তৌফিক দান কর। ইয়াল্লাহ তুমি গায়েব থেকে মদদার সাহায্য কর। আল্লাহ আজ এই মাহফিলের জন্য উরসে আলা হযরতের জন্য যারা খেদমত করেছেন, আলা হাদায়েকে বখশিস পাঠক ফোরাম এবং যারা যারা বিভিন্নভাবে সহযোগিতা দিয়েছেন, সকলের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের ছেলেদেরকে জামে আর ছাত্রদেরকে হাদায়েকে বখশিস বুজার পড়ার তর্জ তরিকা অনুধাবন করার আল্লাহ তুমি তৌফিক দান করো। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে জানার, গবেষণা করার আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান। সৈয়দুনা আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা, ইয়া আল্লাহ যেই এলমের সমুদ্র, যেই এলম আহলে সুন্নত ওয়াল জামাতের অস্ত্র আমাদেরকে দিয়ে গেছেন, ইয়া আল্লাহ এই সমুদ্র থেকে, এলমের এই সমুদ্র থেকে আল্লাহ জ্ঞান এলম অর্জন করে আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করার আল্লাহ তুমি তৌফিক দান কর। ইয়া আল্লাহ এ মাহফিলে এই বৎসর ছাড়া প্রত্যেক বৎসর যিনি থাকতেন, আখেরি মুনাজাত পরিচালনা করতেন, বয়ান রাখতেন, কালামে আলা হযরত শুনাতেন, আলা হযরতের বিভিন্ন দিক নিয়ে যিনি আলোচনা করতেন, আল্লাহ যিনি আমাদেরকে আলা হযরতের দর্শন শিক্ষা দিয়েছেন, উস্তাদুল উলামা শাইখুল হাদিস হুজুর আল্লামা শেরে মিল্লাত নাঈমি সাহেব হুজুরের দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ কর। এই মনীষীকে আজ আমরা জাহিরিভাবে দেখছি না আল্লাহ, তিনি রুহানিভাবে আমাদের সামনে আছেন, আল্লাহ তার মকামকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। পরওয়ারদিগার খোদাবন্দা, ইয়া আল্লাহ এই ধরনের অনেক অনেক আল্লাহ আমরা আপনজনকে হারিয়ে ফেলেছি আল্লাহ, খোদাবন্দা পরওয়ারদিগার অনেক উলামায়ে আহলে সুন্নতকে আল্লাহ আমরা হারিয়ে ফেলেছি, সকলের দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ পরওয়ারদিগার হুজুর আমাদের সামনে খানেকা শরীফের সামনে শুয়ে আছেন, হুজুরের নেগাহে করম আমাদেরকে নসিব করো। কারণ আমার বন্ধুবর শেখুল ইসলাম মৌলানা আমিনুল করিম সাহেব শুয়ে আছেন,
তার রুহে পাকের মধ্যে সওয়াব বখশি করো। ইয়া আল্লাহ, আগামী 23 তারিখ বাবা হুজুরের মাওলানা আমিনুল করিম সাহেবের দ্বিতীয় মেয়ে মেজু মেয়ের খানেকা শরীফে আকদ আল্লাহ তুমি কবুল করো, এবং 24 তারিখ মুখতসর খানাপিনার অনুষ্ঠান ইয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, মাওলানা আমিনুল করিম সাহেব বাবা হুজুর আমাদের থেকে পর্দা করেছেন, তার আহলে আয়াল সকলের উপর আল্লাহ তুমি খাস রহমান নাজিল করো। আরও জামিয়ার যত আসাতেজা ইকরাম, জামিয়ার যত ছাত্র, ইয়া আল্লাহ খোদাবন্দা যারা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আল্লাহ বিশেষ করে আমাদের গৌসিয়া কমিটির খাদেমগণ, এই করুণার মহাবিপদের সময় যেই ত্যাগ স্বীকার করেছেন, আল্লাহ খোদাবন্দা আজিজ আহমেদ বুকেট মুসাউদ্দিন বখতিয়ারের নেতৃত্বে আল্লাহ গৌসিয়া কমিটি বাংলাদেশের আমাদের স্বেচ্ছাসেবকরা যেই মাঠ পর্যায়ে খেদমত করেছেন, পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন সকলের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন তাদের পরিবারের উপর আল্লাহ তুমি রহম করো মাওলা। ইয়া আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে বল বালা করো। এই হাদায়েতে বখশিশ পাঠক ফোরামের সাথে আমার স্নেহের মাওলানা রেজাউল করিম সাহেব, তিনিও সম্পৃক্ত ছিলেন আমি যতটুকু জানি, বড় শায়েখ এবং জায়েদ ছিলেন, কালামে রেজার প্রতি হাদায়েতে বখশিশের প্রতি বড় আশক এবং অনুরক্ত ছিলেন, তিনিও আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন, তার রুহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও, তার দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও, তার পরিবারের উপর আল্লাহ তুমি রহম এবং দয়া করো মাওলা। কিছুদিন আগে আল্লাহ আমাদের থেকে তৌহিদ মিয়া বিদায় নিয়ে গেলেন, আল্লাহ আমার তলোয়ার বাংলা সাবুদুরের ছেলে আমাদের জামিয়ার সাবেক ছাত্র তৌহিদ মিয়া, তার কবরকে আল্লাহ তুমি রোশন করে দাও, তার শোকাহত পরিবারের উপর আল্লাহ তুমি খাস রহমান নাজিল করো। আল্লাহুম্মা সাহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সওয়াবিন বি হুরমতি সাইয়্যিদুল আবরার, আবু ইউসুফ অসুস্থ আল্লাহ, আরও যারা যারা জামিয়ার আসাতেজা ইকরাম ছাত্র মুআবিনিন মদদগার গৌসিয়া কমিটির খেদমতে যারা আছেন, আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়ার খেদমতে যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে যারা আছেন, যারা যারা আল্লাহ অসুস্থ, পরওয়ারদিগার খোদাবন্দা সবাইকে আল্লাহ তুমি শিফায়ে কামেলা আজলা। আল্লাহ আমাদের জনাবে আলহাজ আবু মোহাম্মদ তবিবুল আলম সাহেব, আবু মিয়া সাহেব, আমাদের অত্যন্ত প্রবীণ শ্রদ্ধেয় মুরব্বী, জামিয়ার বড় মুখলেস খাদেম, হুজুর কিবলার দিত প্রাণ, দীর্ঘ জীবন তিনি জামিয়ার খেদমত করেছেন, জামিয়া মহিলা মাদ্রাসার খেদমত করেছেন, ওনার দ্বিতীয় অফাত বার্ষিকী, তার রুহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও, দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। এভাবে আল্লাহ আমাদের জামিয়ার ছাত্র ফয়সাল রাইহান রেজা দুর্ঘটনার শিকার নিয়ে গেল, তার কবরের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। ইয়া আলহাজ নূর মোহাম্মদ সওদাগর আল কাদরী রহমতুল্লাহ আলাইহি, আলহাজ আমিনুর রহমান সওদাগর আল কাদরী, ওজির আলী খান ওজির আলী সওদাগর আল কাদরী, আব্দুল খালেক ইঞ্জিনিয়ার আল কাদরী, খজরতউদ্দিন আল কাদরী, এইভাবে নূর ইসলাম সওদাগর আল কাদরী, আরও যত যত আল্লাহ প্রবীণ মুরব্বী যাদের উসিলায় আল্লাহ আমরা দাদা হুজুরকে পেয়েছি, শাহিন শাহী সিরকুটকে পেয়েছি, যারা দাদা হুজুরের সাথে জামিয়ার আল্লাহ শুরু থেকে যারা খেদমত করেছেন, আজ এই নিয়ামত আমরা যাদের উসিলায় বুক করতেছি, সকলের কবরে কবরে আর ওয়াহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও, সকলের দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। আল্লাহ মশায়েখ হযরাতের আমানত, শাহিন শাহী সিরকুট আলে রসুলের আমানত, আল্লাহ আমাদের দ্বারা যেন এই আমানতের খেয়ানত যেন না হয়, গদ্দারি যেন না হয়, বেওভাই যেন না হয়। আল্লাহ দুনিয়া আখিরাতে আল্লাহ হযরাতের সামনে আমাদেরকে যেন কাঠগড়ায় হাজির হতে না হয়, আল্লাহ সেভাবে ইখলাসের সাথে জামিয়ার গোলামি করার তৌফিক দান করো, সবাইকে আল্লাহ জামিয়ার ওয়ফাদারির সাথে গোলামি করার তৌফিক দান করো। আল্লাহ
মশায়ে খজরাতের পক্ষ থেকে শাহিনশাহ সিরকুত অনেক বড় মকসাদ উদ্দেশ্য নিয়ে এই কেষ্টি নূহ এই জামে আমাদেরকে দিয়ে গেছেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন জামে আয় এলমে দ্বীনের চর্চা যেন আল্লাহ জিন্দা থাকে, যেন কোরআন হাদিস তাফসীর ফিকহ উলুমে শরীয়া ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন নাহাব সরাব বলাগত ইয়া আল্লাহ ফতোয়া রাজবিয়া শরীফ সাহাসিত্তা সহি বুখারি মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাঈ ইবনু মাজা শরহে মানুল আসার কিতাবুল আসবাব ওয়ান নাজায়ের হেদায়া কিতাবুল হেদায়া সহ তাফসীর জালালাইন মিশকাত শরীফ ইয়া আল্লাহ খোদাবন্দা এগুলার দরস যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ দরস যেন জারি থাকে। আল্লাহ খোদাবন্দা তুমি সেভাবে কবুল করো। আল্লাহ অনেক আমাদের প্রবীণ উস্তাদগণ একের পর এক চলে যাচ্ছেন, আল্লাহ ওনাদের আল্লাহ আমাদেরকে নেয়ামাল বদল দান করো, আল্লাহ আমাদেরকে নেয়ামাল বদল দান করো। হর জমানা প্রত্যেক দৌড়ের মধ্যে কাবেল উস্তাদ আল্লাহ তুমি সৃষ্টি করে দাও। আল্লাহ জামিয়ার ছাত্রদেরকে আদর্শবান ছাত্র হিসেবে কবুল করো। আল্লাহ তাদের হাতে যেন কিতাব থাকে, জুবানে যেন কওয়াল রাসূলুল্লাহ জারি থাকে। ইয়া আল্লাহ খোদাবন্দা আমাদের ছাত্ররা যখন সহিহ বুখারী নিয়ে কিতাবুল আসবা নিয়ে এই মহামারীতে পর্যন্ত যখন ক্লাসে চলে আসে ইয়া আল্লাহ কলিজা ঠান্ডা হয়ে যায়। আর কিছু গর্দব ছাত্র আছে লেখা নাই পড়া নাই শুধু মোবাইল মোবাইল মোবাইল, আল্লাহ এই ছাত্রদেরকে তুমি হেদায়ত দান করো। আল্লাহ তারা ঔলাদ রসুলের বাগানের ফুল, ইয়া আল্লাহ ঔলাদ রসুলের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করো। এক একজনকে আল্লাহ মুজাহিদে আজম হিসেবে জামিয়ত থেকে বের হওয়ার তৌফিক দান করো। আমাদের হজরাতের কলিজা যেন ঠান্ডা হয়ে যায়, হজরাতের মনসা যেন পরিপূর্ণ হয়ে যায়। ইয়া আল্লাহ খোদাবন্দা আমাদের হজরাতের আল্লাহ আমাদের মধ্যে অনেক ত্রুটি কিন্তু আমাদের হজরাত এই জামিয়া দিয়েছেন বড় ইখলাসের সাথে অনেক বড় মকসদকে সামনে নিয়ে। আল্লাহ তুমি জামিয়াকে কবুল করো, কিয়ামত পর্যন্ত আবাদ এবং শাদাব রাখো। আল্লাহ আঞ্জুমানের পরিচালনাধীন যত প্রতিষ্ঠান রয়েছে সবগুলাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আবাদ রাখো। আল্লাহ আমাদের ফাজিলের ছেলেরা কামিলের ছেলেদের মতো এই মহামারীতে কিছু জরুরি কিতাব মিশকাত শরীফ জালালাইন হেদায়া নূরুল আনোয়ার কিছু আল্লাহ তারা পড়ার জন্য যে আগ্রহ প্রকাশ করেছে আল্লাহ আমাদের এই বাচ্চাদের আগ্রহকে তুমি কবুল করো, তাদের আল্লাহ তুমি কবুল করো। এ আল্লাহ তাদেরকে মিশকাত জালালাইন হেদায়া কিতাবুল হেদায়া নূরুল আনোয়ার আল্লাহ এইসব কিতাব ভালোভাবে আল্লাহ পড়ার এবং বুঝার তৌফিক দান করো। আল্লাহুম্মা সাহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাহাবিন বি হুরমতি সাইয়্যিদিল আবরার সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িল আমিন ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার।